रुको जरा सबर करो बोला धक्का बुक्की नहीं करने का आराम से लेने का आंटी राशा पूरा फुलफिल ओ तासिनार अच्छा দেখ সব ফকির নিয়ে খালি ব্লেন্ডার ব্লেন্ডার ওইটা হচ্ছে জগগুলা আর কি জারগুলা আস্তে খুলিস দেখিস নষ্ট যাতে না হয় কেচি বুতা মুতা খায় বের করো আচ্ছা হ্যাঁ আরিয়ানের সব পূরণ হয়েছে প্রেম আর সব পূরণ হয়েছে প্রেম আর মায়ের বউয়ের বের করো রতন রতন ফিক্স প্রাইসের দোকান আলিয়া মাদ্রাসা রতন গিফট কিনা হইছে গিফট ভালোই কোন মধুপুর টাঙ্গাইল থেকে আর ও বাসা বলো দিলো ভালো হইছে চিপি দিলো বছর বড় বাসা পেকে দেখো কাটলা আবার শাড়ি কেটে ফেলাইও না কিন্তু শাড়ি শাড়ি রতনের কারবার নাই যায় রতন চিনছে কি এখন শাড়ি আর শাড়িটা মেলো দেখি অনেক কিছু পাইছো টোটাল টাকা কত আসলো 2,50,500 আচ্ছা ভালো পাইছিস এবার গিফট গুলা খুল দেখি গিফটের গুলা গিফটের নাম বলো আর খুলো এই কাগজটা কই কাগজটা এই যে পাশে এই যে এক নাম্বার আগে খুলো যে এক নাম্বার এই যে এটা এই যে এটা আমি খুলি হ্যাঁ হ্যাঁ বউ খুলো নতুন বউ খুলো সাথে ওই যে আরাফকে নিয়ে নাও পরে নিতেছি সমস্যা নেই ধর হাত ধর কেচিতে হাত ধর আরে বাড়ি নেই এটা হচ্ছে মিস্টার নজরুল ভিডিও দেখো হ্যাঁ এটা হচ্ছে অফিসার এক লাইন এটা কি হ্যাপি ম্যারেজ ডে না হ্যাপি বার্থডে হবে সেটাই তো বুঝতে পারছি না দেখি এখানে কি আছে দেখা যাক এই দেখাও দেখো হাততালি দাও উঁচা করে দেখাও আরিয়ান উঁচা করে দেখাও এই তো ওই আমার ফ্যামিলি আসলে তুই এটাতে খাওয়াতে পারবি না আর খুলতে হবে না এই ব্লু কালারই আছে এটার ভিতরে আরে যেটা আছে কালার অনেক সুন্দর আছে কালারটা Oh my God! Wow! এটা আমার পছন্দ হইছে আই লাইক ইট ওকে আমু এরকম করো না কারো মুখে চলে এক বলছে দুই সেকশন আছে নবম হল দুই নাম্বারটা সেটটা বক্স এই যে দুই এই যে নাও এই যে দুই কেক কেক এটা মানে গোল্ড হয়ে যেতে পারে একটা হ্যাঁ হ্যাঁ এটা গোল্ডের সেট হতে পারে তোরা আগে কেন বলিস গোল্ডের সেট হলে তো এটা মুখটা করে আমি মনে করি গিফট হ্যাঁ এটা ভিতরে যা আছে তাই দিস তুই যা হ্যাঁ স্টেনারটা আবার কি রে ভাই আচ্ছা আমি খুলতেছি সুন্দর করে আমি জানি এটা বাসটা জানি এটা খুব থাকে আচ্ছা আচ্ছা এই বসলোকে আমি দিছি মেলামাইন ডায়মন্ড মেলামাইন আচ্ছা 6টা হাইয়েস্ট লেভেল
কম কম না এটা বাল আমি ছবি তুলতেছি একটা করে সাথে আচ্ছা চিল্লা আমরা বুঝতেছি খুব মজা হচ্ছে এখানে গিফট খোলা হচ্ছে গিফট খোলার মজাই আলাদা তো আমরা এখানে তিনজন ক্যামেরাম্যান আছি আমি আছি এ একজন আছে এপাশে এ একজন আছে আমারটা তো নিজেরটা নিজে আর কি দেখামু বুঝতে পারছি না কি করি এটা স্বাদ বাবা এই আর আমার দুজন তো স্পেশাল এটা তিন পয়েন্ট কি করি আর খুঁজতেছে আল্লাহ গিফট দেবো মাম্মি এটা কি দেখছো না এটা না এটা মিটি দিয়ে দিতে তিনটা মনে এটা দাঁড়াও দেখতেছি কত বার হ্যাঁ হতে পারে কোন সেটা নিয়ে আসলে কেন কইরে কাজ করছে এটা দেখতে দিবা না এটা কোন সেটা উপর পাইছে না এটা যাই করে নিয়ে সবাই যাও আমি না পাক অবস্থা যাই করে দিতে পাবো আচ্ছা ওইটা রইলো দেখো খুশিতে আত্মহারা চারের বক্স বড় দেখেছে তাই দেখে আন্টি লাফাচ্ছে এটাও জানা গেল 3 নাম্বার এটা এটা কি আচ্ছা 3 পাওয়া গেছে হারাই গেছিল মাঝখানে তো আমি একটু স্কিপ করেছিলাম তাইলে তো কোরআন শরীফ হ্যাঁ কাটো কাটো তোমার আর মনে থাকবে না আজ ভালো মিস্তা এমনে না এমনে কেন এর মধ্যে ডাক্তার রাজা বাইরে ছিল না তুমি ডাক্তার লাগাতে পারবো সিস্টেম আছে সিস্টেম হইছো রাইস কুকার খুব ভালো হয়েছে সুগার দিছে এটা খুব ভালো হয়েছে রাইস করে বাবা একবার এত বেশি ছিল যে আমি মধ্যে দিতে আমার মতো খেতে গেছিল রাইস কালারটা দেখো এই যে বড় আছে হ্যাঁ বড় ডিজিটাল ওটা দেখে তোমার মনে চাইছিল না যে কেউ তোমাকে গিফট করুক সেটা মনের আশা পূরণ হয়ে গেছে ছেলে পেয়ে দিয়েছে রাইস কুকারের জন্য আচ্ছা চার সে gift সানজিৎ বাউন্ডারি রোড এটা প্রেমাপুর ক্যামেরা অন করছো হ্যাঁ এটা হচ্ছে প্রেমাপুর সবচেয়ে পছন্দের প্রতিবেশীর গিফট আচ্ছা তো বের করো বের করো প্রতিবেশীর গিফট দেখে নেই কি স্পেশাল গিফট আছে এটার ভিতরে একদম সবচেয়ে স্পেশাল এটা দেখতে প্রেমা পুতুল কই বলতে সবচেয়ে ভালো প্রেমা এটা ওয়েডিং নাকি ভাই মানে না আইসক্রিম খাওয়ার আইসক্রিম সেট ওয়াও এটা খুব সুন্দর হয়েছে মাথা ঠান্ডা করার লেগে দিছে এত আসলে জানি চিল্লা দাইলা দিলে খেতে পারতাম হ্যাঁ আইসক্রিম তো আনলি না তোরা কেউ বুঝলাম না হবে না চাপো ক্লাস কোন জায়গায় কোন সবটা সিরিয়াল আমরা দাঁড়াতে এটা দেখছেন রাখবে তোমার মনে আছে না সিরিয়াল আরে কিন্তু পার হয়ে গেছে এটা তো আমি দেখছিলাম 3 নাম্বার আচ্ছা এটা রাখার সময় এই যে পাঁচ দাও কাটো বড় করে লিখেছে এটা চায়না কোকারিজে মাল না আল্লাহ আল্লাহ করে দিরাছে না দিলে এখানে বেশি আর আমি কথা দিচ্ছি না তো এখানে সবাই কথা বলতেছে সেটাই মনে হয় শুনে ভালো ঠিক আছে চেঞ্জ হইতে পারে দেখো বলো এটা শুধু বক্সই বের হবে একটার পর একটা খালি বক্সই বের হবে দেখো দেখো না এটা এখন খুলো যদি অন্য কিছু বের হয় তা একদম ইতিহাস হয়ে থাকবে না হ্যাঁ হ্যাঁ দেখি আরামের ধোয়াটা কাজে লেগে গেছে না দেখি দেখি আরে আরে হ্যাঁ
দেখা হবে কিন্তু মনে হয় এটা ভালো রে সাইডটা এইটাই দিয়ে দিতে মনে হয় তোমরা তো এরকম প্লেট পাঠিয়ে দিয়েছে হ্যাঁ এই যে হ্যাঁ না না ডিনার সেটই দিয়েছে দেখ বাটি সেট বাটি ডিজাইন চেঞ্জ এটা হ্যাঁ এত পিস না ভাই এটা বড় বক্সে যত পিস দাও এটা আসলে তো পিস মিনিমাম পিস এই যে বড় পিসটা দিছেন এটা মধ্যে সব লাভ থাকে নাই নরমাল বড় যে ছিল ওইটা বড় প্যাকেট ঢুকে বড় প্যাকেট করে এই কাহিনী করছে ঘরে বউ আমাদের চালাক আছে এটা বুঝা ফেলাইছে অল্পতে আরে বেবি জামাই এটা কত মনে তো ভালোবাসাকে পরে উঠতে কাটি দিতে কমিশনার মিয়া নামাজ পড়তে দরকার দেয় আপনি জুয়েলারি বক্স জুয়েলারি বক্স বিউটি বক্স বললে কে এটা এটা কমিশনার মানুষ যদি এইটি দেয় এটা খুব মা পানি উঠে স্কিম দেখছেন একটা পুতুলের দাম 200 টাকা মিনিমাম এত এটা তো বক্স দিব ভালো দাদা তুমি কিছু ভালো লাগবে ভিতরে চাবি আছে চাবি জমে গেছে গিফট খোলা সবাই হুম্মি দিয়ে আছে দেখুন অবস্থা সুন্দর না সুন্দর গিফটের লাগা দিয়ে আমার সম্পর্ক আচ্ছা এটা 7 নম্বর কৃষি বিদ্যার বক্স আমাদের বাসার অপোজিটে এই যে এটা 7 নাম্বার এই যে নিচেরটা এটা তো সেই ফ্রাইং প্যান ক্যামের আন্টির তো সবই পছন্দ বুঝতেছি না ঘটনাটা কি আমাদের কি সাইড টাইড দিবা না নাকি সবই খালি তুমি নাচতেছো না আমার লেগে আমরা কি না এটা কালার সুন্দর ওরে বাবা রে এতক্ষণে একটা ভালো জিনিস মনে হয় কৃষি বিদ্যা দিলে ভালো জিনিস দিছে এটা সুন্দর এটা আপনি মিলি এটা মনে হয় না নগরে না কোথাও এসে লামিয়া নামিয়া আমু বান্ধবী দেখি দেখো বের করো প্লেট সে বলছো ও তিনটা এই 10 বড় বক্স এই যে 10 এই যে 10 আরে বুঝাইতে পারতেছ না নাম বললো ওটা মিমি রুবনের বোন আদরের ছোট বোন এমএন সাথে পুরো এটা কি ও ওয়েট আউট হ্যাঁ আগেরটা সব মনে কালারটা দেখি কালারটা এটা কাকা দিছে কি এটা কে দিছে কি এটা সেই ফুপা দিয়েছে এই কুকুরটা আমার কতদিন ধরে কইতাছে আমার কথা না সুন্দর কালারটা দিছে হ্যাঁ ব্ল্যাকি শাড়ি আর ওই যে ইশার আমার বাসাগুলোর মতো হ্যাঁ হ্যাঁ আমারটা কালার অন্য পিঙ্ক কালার এবারে 11 নম্বর সুপ্রিম কোম্পানি আমার তো দামটা সেই বিশাল বড় এইটা মনে হয় দামি অনেক দেখার বিষয় দেখো এটা কি ভাই এই যে 36 আর এইটা আচ্ছা তারা মামা এটা আমি গিফট খোলা খুব ব্যস্ত আরাফান্না হেল্প করতেছে 36 পিস আজকে কিরা মিক্স এটা মাতম সাহেবের 36 পিস দিন আছে এটা খোলা দোকান নাই বাইরে থেকে দেখলে বুঝতে না এটা পুরো ঝামেলা হবে আম্মু একটা প্রিন্ট দেখা ফুল দেখ বাইটা হ্যাঁ একটা প্রিন্ট তো দেখাবা এটা জীবনে মালুল ডাবল রাখবো না মিয়া কোম্পানির মাল এটা আরে বেটা দেখবো না এটার ভিতরে কি আছে
না এটা পুরাই ডিনার সেট, এটা ডিনার সেট 6 পিস প্লেট 6 হ্যাঁ একটা প্লেট উঠাও, একটা প্লেট উঠাও। ঠিক আছে প্রিন্ট দেখতে চাই হ্যাঁ প্রিন্ট একটু দেখাও। দেশি দেশি হ্যাঁ দেশি ঘুরাই দেখাও, আকিস দেখাই তো আন্টি দেখাও, আরিয়ান দেখাও, আকিস দেশি আরিয়ান প্লেটটা দেখা বেটা। হ্যাঁ পিছনে লেখা এটা লেখা এটা ভালো কিছু দেখি ওটা ভালো। আচ্ছা আবার আমার বৌমা মানে খুব স্পিডে বলতেছে আল্লাহ সব স্পিডে গরম না স্ক্রিনতে খুলবো না করলে রাইট তিন যাবে আরে ব্লেন্ডার কিও দেন আজকে আমরা বাড়ি করে দেব না একটা ব্লেন্ডারের দাম 6000 টাকা আন্টি, এর জন্য দেবে না। না ব্লেন্ডার দিলে ব্লেন্ডারের প্রয়োজন নেই। আরে যে রসে দেখি দেখাও, ভালো সাইজ এই সামনে যাইয়া লই। এটা হচ্ছে আরিয়ানা ছিল না। আরিয়ানা কোম্পানি নাম আচ্ছা ওই যে কি বলে হ্যাঁ হ্যাঁ এই সেম প্রিন্ট আমার আছে, আমার বিয়ের সময় পাইছিলাম সেম, এটা আরিয়ানা একদম সেম আমারটা। ডিজাইন ভাই বড় এটা ভাই এটা যে তরকারি এগুলা দেওয়ার জন্য, রাইস এগুলা দেওয়ার জন্য। 13 সবাই সামনে যায় কি করতে আমি বুঝতেছি না খালি। আচ্ছা দেই পরে আবার কি দিছে জামা দিছে জামা একটা কয় এই তুই এটা থাকিস না এটা দিয়ে একটা দেখি উপকার হচ্ছে বসে ব্লেন্ডার পাইয়া কি অবস্থা, জীবনে এগুলা ব্লেন্ডার দেখে নাই মনে হইতেছে এরকম। वाह क्या सीन है, वाह क्या सीन है। যাও বলা সুযোগ পাইছি আন্টির আশা পুরো ফুলফিল। সেরা সেরা কার ও তাসিনার, আচ্ছা না এটা ব্লেন্ডার ফার্স্টে কইছি একটা ব্লেন্ডার হলে ভালো হইতো তো দেখ সব ফকির নিয়ে খালি ব্লেন্ডার ভালো ভালো ওই যে প্লাস্টিক দিচ্ছে দেখো মামা খুলো কম দাম হলো আর এক দিন নিচে ব্লেন্ডার পাওয়া যায় এখন আর হ্যাঁ এটা মিয়া কর ব্র্যান্ড বাকি রবি সাথে না এটা প্রিমিয়াম লাগতেছে আমার কাছে নরমালি আর এই যে বিদেশি ইয়াতে ওইটা হচ্ছে জগগুলা আর কি জারগুলা। আমাদের ব্লেন্ডারের বাক্স এত বড় এত বড় একটা ঢেকি দিয়ে এত বড় আস্তে খুলিস দেখিস নষ্ট যাতে না হয়, কেচি বুতা মুতা খায়। বের করো। মনে কি ফেলা আচ্ছা মিয়া কর হ্যাঁ এটা প্লাস্টিক জার। এই যে তুমি করতে আরে আরিয়ানের সব পূরণ হয়েছে, প্রেমার সব পূরণ হয়েছে, প্রেমার মায়ের বউয়ের। কোনো জুস না আদারসন বাকি আর সেটা দিয়া এই যে দুই দিন আছে লোক বের করো রতন। তো এই যে রতন ফিক্স প্রাইসের দোকান আলিয়া মাদ্রাসা রতন গিফট কিনা হইছে গিফট ভালোই বল মধুপুর টাঙ্গাইল থেকে আর আমার বাসা বলো দিলো ভালো হচ্ছে সিরিজ দিলো লসের মধ্যে ওরে ওরে বাসা হইলো করতে প্যাকেট দেখো কাইটালা আবার শাড়ি কেটে ফেলাইও না কিন্তু। টাকা করে শাড়ি রতনের রতন মিষ্টি রতন চিনছে কি এখন শাড়ি। কিনা হইছে এটা আর শাড়িটা মেলো দেখি। এটা জায়গা একটা শাড়ি হইলো তোমার একটা জামা হইলো একটা শাড়ি হইলো অনেক কিছু পাইছো এটা পাইছো স্পেশাল। দুটো বড় শামিম ভাই আমি আচ্ছা সাইম দেব প্রেমার বন্ধু প্রেমার বন্ধুটা দেখা হোক। সবার শেষে সবাই দিবে খাওছে জায়নামাজ হ্যাঁ আল্লাহ জায়নামাজ সুন্দর। আর এটা ভালো দিয়েছে। সাইম ভাই তো একটা খুব সুন্দর গিফট দিছে ডায়নামাস দিছে লগে একটা ইয়াও দিছে বাবা এটা তো নামাজ পড়তে বদল করেন খুলো দাও ডায়নামাস হ্যাঁ এটা অনেক সুন্দর জায়নামাজটা, খুলে দেখাও। হ্যাঁ ভালো গিফট দিছে সাইম ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ গিফটটা অনেক সুন্দর হয়েছে, বেস্ট হয়েছে এটা, সবচেয়ে সবচেয়ে ভালো গিফট হয়েছে। সবচেয়ে ভালো লাগে, সবচেয়ে একেবারে দুইটা জিনিস আছে, একটা জায়নামাজ আর একটা ইয়া। দেখো, না না না, এটার মধ্যে অনেক কিছু রান্না করা যায়, অনেক ভালো এটা তো। চা বানাই, এটাতে চা বানাইতে বলে এটাতে দিচ্ছি। এটাতে যদি অল্প একটু কিছু যদি চা রান্না চা করা চা যায়, চা চা যাক, অবশেষে সব কিছুই মানে গিফট সব খোলা হয়ে গিয়েছে, আমরা খুব মজা করলাম। না আন্টি, টাকা পাইছো অনেক, 2,50,000 পাইছো। আর আর কত গিফট চাইতেছো বলো? হ্যাঁ, দর্শক বন্ধু, আমাদের গিফটগুলো কেমন লাগলো জানাবেন। পরিবার পাইছে। আজকের জন্য বিয়ের অনুষ্ঠান এই পর্যন্তই। 1000 করে হয়, 104 × 5 220। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, গিফট খেলে কি করে উঠো তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। 104টা পরিবার একই পরিবার। করছে, 104টা পুরো গিফট পাইছে। 104 জন পরিবার পরিবার আসছে, আসছে। 104টা গিফট পাইছে, মাত্র পুরোটা গিফট আসছে। আর বাকি অবশ্যই করবেন। বলো। এক নম্বর কোরআন শরীফ, দুই সবচেয়ে নম্বর first জায়নামাজ, তিন নম্বর চার নম্বর হচ্ছে ব্লেন্ডার। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। ভাই সবার পক্ষে তুমি না আছে তো তুমি যাইও তোমার দিন। ওইটা আমার দিয়ে রাখবো। खत्म बाय बाय टाटा गुड बाय गया। रोग है लगा हुआ जो लिखता हर बात पे, मिलूंगा मैं मरा हुआ नशेड़ियों के साथ में, उस रात में मौजूद था जो तेरा है वजूद, बेटे नाचते हैं तेरे जैसे लड़के मेरी